এই এসিটার বিশেষত্ব হচ্ছে এটার ফিল্টার টেকনোলজিটা কিন্তু খুব সুন্দর। এই এয়ার ফ্লোটা কিন্তু কমপ্লিটলি এখান থেকে খুব চমৎকারভাবে এয়ার ফ্লোটা টানতে পারবে এবং বাতাস কিন্তু রুম খুব দ্রুত ঠান্ডা হবে। এই প্রতিটা এসিতে ভিতরে কিন্তু 100% কপার টিউব থাকবে এবং এখানে জিঙ্ক ফাইবার একটা আপনার ফিল্টার আছে, যার ফলে ব্যাকটেরিয়া এটাতে কিন্তু নিধন হবে। আর এটা ম্যাট হলেও কিন্তু এটাতে কিন্তু ডাস্ট পুরো পড়বে না, ময়লা হলে এটা কিন্তু আপনি সার্ফ এক্সেল দিয়ে ধুতে পারবেন একদম। এটা ডিসেম্বরের কালারের মতন আর কি। এটা খুব হেভি, এটা তার লাইফ টাইম গ্যারান্টি এবং 10 বছর যেটা বলেছি 10 বছর 10 ইয়ার্স গ্যারান্টি কিন্তু এখানে লেখাই আছে 10 বছর। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা গ্রির অফিসিয়াল এসি নিয়ে কথা বলবো। যেহেতু শীতও একবারে শেষের দিকে, গরমও কিন্তু অলরেডি আসছে, তো এখন কিন্তু সবচেয়ে কম দামে আপনারা গ্রির এসি গুলো আপনারা নিতে পারবেন রায়হান ইলেকট্রনিক্স, মালিবাগ, চৌধুরীপাড়া, আবুল হোটেলের বিপরীত পাশে। আর বিস্তারিত জানবো আমাদের সাথে আজকে রয়েছে রায়হান ভাই। রায়হান ভাই কেমন আছেন? আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। বর্তমানে গ্রি তো সব মডেলই অ্যাভেলেবেল আছে। গ্রি সব মডেল, গ্রি ইনভার্টার, নন ইনভার্টার, 1 টন, 1.5 টন, 2 টন সব ধরনের মডেল এবং সাইজ অ্যাভেলেবেল পাবেন আমাদের। আচ্ছা, এখন তো মনে হয় ডিসকাউন্ট প্রাইসেই পাচ্ছে কাস্টমার। গ্রি নিয়ে একটা সুখবর দিতে চাই, সেটা হচ্ছে গ্রির এখন অফিসিয়াল বুকিং প্রাইস চলতেছে। তো যারা এসি কিনবেন চিন্তা করেছেন যে এখন কিনবো না, 2 মাস 3 মাস পরে কিনবো কিংবা গরমে লাগাবেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। সবচেয়ে বেস্ট চয়েস হচ্ছে এখন এসিটা কিনে অন্তত বাসায় রেখে দেওয়া। কিনা 10,000 থেকে 8,000 থেকে 10,000 টাকা দাম কিন্তু বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা শুরু করি একটু এসি দেখানো। আমরা প্রথমে 1.5 টন নন ইনভার্টার কোল প্লাজমা এসি দেখে শুরু করব। এটা হচ্ছে গ্রির 1.5 টন নন ইনভার্টার কোল প্লাজমা। আচ্ছা, ইনভার্টার কোল্ড প্লাজমা 1.5 টন কোল প্লাজমা, যাদের ঠান্ডা কাশি থাকে তাদের এই ধরনের কোনো সমস্যা হবে না কোল প্লাজমা থাকার কারণে। এবং এটা কিন্তু ফুলি ইনটেক একটা বেশি। আপনাদের সুবিধার্থে আমরা শুধুমাত্র ইনডোরগুলো খুলে রেখেছি। আমাদের এখানে কিন্তু সবগুলা প্রোডাক্টই আপনারা অফিসিয়াল প্রোডাক্ট পাবেন এবং ইনটেক অবস্থায় থাকবে মালগুলো। হ্যাঁ, আচ্ছা। আর ভিতরটা আমি খুলে দেখাই। এটা খোলার কারণ হচ্ছে গ্রির কিন্তু প্রতিটা এসিতে ভিতরে কিন্তু 100% কপার টিউব থাকবে এবং এখানে জিঙ্ক ফাইবার একটা আপনার ফিল্টার আছে, যার ফলে ব্যাকটেরিয়া এটাতে কিন্তু নিধন হবে। আচ্ছা। এবং এই টিউবটা দেখেন অনেক বড়। অন্যান্য এসি কিন্তু টিউবগুলোর লেভেল কম থাকে। দেখবেন ম্যাক্সিমাম যে আমাদের দেশে যে এসিগুলো আসতেছে, দেখবেন যে আপনার বডিগুলো অনেক বড়, সার্কিট বোর্ডটা থাকে এতটুকু, চেম্বার থাকে কম। আপনি ভেন্টটা যখন খুলবেন তখন কিন্তু ভিতরে দেখেন চেম্বার কত বড়। গ্রি কিন্তু চেম্বার এইখানে না, গ্রি চেম্বার এই পর্যন্ত। গ্রি চেম্বার অনেক বড়, মানে 1.5 টন, মানে আপনি ফুল 1.5 টনই পাবেন। অনেক এসি পাওয়া যায় বাজারে যেগুলো দেখা যায় 1.5 টন 2 টন বলে, অ্যাকচুয়ালি কিন্তু পুরোপুরি 1.5 টন থাকে না। আচ্ছা। আর এই এসিটার বিশেষত্ব হচ্ছে এটার ফিল্টার টেকনোলজিটা কিন্তু খুব সুন্দর। এটা ফিল্টার টেকনোলজিটা একটু দেখাই আমি, এটা উপরে। আচ্ছা আচ্ছা, ওকে। এই যে ফিল্টার টেকনোলজিটা আপনারা দেখছেন, মানে আপনার এই এয়ার ফ্লোটা কিন্তু কমপ্লিটলি এখান থেকে খুব চমৎকারভাবে এয়ার ফ্লোটা টানতে পারবে এবং বাতাস কিন্তু রুম খুব দ্রুত ঠান্ডা হবে। এই মডেলটা কিন্তু আমাদের জন্য খুব পছন্দের একটা মডেল। আচ্ছা আচ্ছা, আমি ব্যক্তিগতভাবে বাসায় নিজেও এই এসিটাই ব্যবহারই করি, এই মডেলটা। এগুলো তো আপনারা ভাই শুধু কি ঢাকার ভিতরে ডেলিভারি দিচ্ছেন না সারা বাংলাদেশে দেওয়া পসিবল? ঢাকার ভিতরেই আমরা বেসিক্যালি বিক্রি করি, আর ঢাকার বাইরে শুধুমাত্র যারা প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য আমরা একটু সাপোর্ট দেই। তারা যদি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ফুল পেমেন্ট করেন, আর অবশ্যই সতর্কতা সহকারে আগে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে দেন, আমাদের থেকে নাম্বার নিয়ে টাকা যদি অ্যাকাউন্টে পাঠান, অবশ্যই কথা বলে নেবেন, কারণ এখন কিন্তু অনেক প্রতারণা দেখা যাচ্ছে। এই জন্য বললাম আগে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে কনফার্ম হয়ে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিলে আমরা দেন আপনাদের এরিয়া অনুযায়ী মাল পৌঁছে দিতে পারবো। আচ্ছা, 1.5 টনের বর্তমান দাম কত রাখছেন আপনারা? 1.5 টনের বর্তমান কোম্পানির 73,000 টাকার মতো, বাট আমরা শীতকালীন অফার দিয়ে রাখতেছি মাত্র 62,000 টাকা। 62,000 টাকায় 1.5 টন। এটা হচ্ছে ইনভার্টার, 1.5 টন ইনভার্টার পিউভি মডেল। 1.5 টনের, 1.5 টনের ভিতরে কিন্তু আমাদের কাছে আরেকটা মডেল আছে ইনভার্টারের। ওকে, আমরা দেখাই 1.5 টনের ভিতরে আরেকটা মডেল, মানে ওই পাশে আছে 1.5 টন। হ্যাঁ, ওই পাশে আছে। আগে এই নন ইনভার্টার দেখাই। আচ্ছা, নন ইনভার্টার দেখাই। এই 1.5 টনের সেম আপনি, এটা হচ্ছে নন ইনভার্টার এমইউ মডেল। এটা 1.5 টন যারা নন ইনভার্টার চাচ্ছেন, সাইডে হচ্ছে এরকম দেখতে, সাইডে এরকম রিং করা। এটাও কিন্তু লেটেস্ট মডেল, মানে এটা গত বছর কিন্তু আমি প্রচুর সেল করেছি। এটার ফিডব্যাক কিন্তু খুব ভালো, খুবই সুন্দর। এটা আপনার হচ্ছে এখানে গ্রি লেখা আছে, সিরামিক কোটিং করা। হ্যাঁ, আর এটা ম্যাট হলেও কিন্তু এটাতে কিন্তু ডাস্ট পুরো পড়বে না, ময়লা হলে এটা কিন্তু আপনি সার্ফ এক্সেল দিয়ে ধুতে পারবেন একদম। এটা ডিসেম্বরের কালারের মতন আর কি। আচ্ছা, আর এটা হচ্ছে গ্লোজি কালার। ওকে, 1.5 টন যদি আপনারা নন ইনভার্টার নেয় ভাই, 1.5 টন নন ইনভার্টারের দাম কত রাখছেন? 1.5 টন নন ইনভার্টার 10,000 টাকা ডিফারেন্স হবে। আপনি ইনভার্টার নন ইনভার্টার অলওয়েজ 10,000 টাকা ডিফারেন্স। আর ইনভার্টারের ক্ষেত্রে গ্যারান্টি পাবেন 10 বছর, আর নন ইনভার্টারের ক্ষেত্রে গ্যারান্টি পাবেন 5 বছর কম্প্রেসার, অনলি ফর কম্প্রেসারটা ডিফারেন্স। আর আদার্স যা আছে সবকিছু কিন্তু গ্যারান্টিটা সেম পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর 1.5 টন নন ইনভার্টার দেখালাম, 1.5 টন ইনভার্টার দেখালাম। এখন আমি চলে যাই হচ্ছে 1 টন ইনভার্টারের। 1 টন ইনভার্টার। আরেকটা কথা বলে দিই, 1.5 টন যারা নেবেন তারা ম্যাক্সিমাম আপনার 120 থেকে 150 স্কয়ার ফিটের ভিতরে থাকার চেষ্টা করবেন। এর উপরে যেন না হয়, আর টপ ফ্লোর যেন না হয়। টপ ফ্লোর হলে কিন্তু 120 এর উপর যাবেন না। আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী 10 বাই 12 উপর যাওয়া যাবে না।
আর গ্রি 1 টন লাগালে কিন্তু মোটামুটি আপনার 10 রুম মানে ফুল কভার হবে 100% শিওর, 10-12 কভার করতে পারবে গ্রি 1 টন। আচ্ছা আচ্ছা, মানে কথাটা হচ্ছে আগেই আমি বলেছি, কারণ গ্রি 1 টনটার কাজ হচ্ছে, গ্রি 1 টন মানে অন্য কোম্পানি 1.5 টনের সমান। ওকে, 1 টনের পুরোটাই ভেন্ট, না খুলে পাই না, পুরোটাই ভেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কমপ্লিট ফুল কপার 100%। দেখেন কপারের যে গ্লেজ অন্যরকম। আচ্ছা, কপারের গ্লেজ গুলো দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। হ্যাঁ, এটা মাত্র 45,500 টাকায় কিন্তু এখন কিনতে পারবেন। আচ্ছা, 45,500 টাকায়। এটা কিন্তু 2টা মাস গেলে 52,000-55,000 টাকায় কিনতে হবে। এটা 1 টন ইনভার্টার। আচ্ছা, একটা নন ইনভার্টার যদি নিতে চাই, 1 টন নন ইনভার্টার যে এলএম মডেল, এটা আরেকটা মডেল। আচ্ছা, মানে গ্রিড প্রতিটা মডেলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এক্সএফবি, এলএমবি, এমইউ, পিইউভি, যতগুলো মডেল চান সবগুলো মডেল আমাদের কাছে এটা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ইনভার্টার নিলে কত রাখছেন 1 টন? 1 টন নন ইনভার্টার আমরা রাখতেছি এখন মাত্র 42,000 টাকা। এটা কিন্তু মানে আপনার 47-48,000 টাকা পর্যন্ত আপ হয়ে যায় দাম। হ্যাঁ, গরমের সময়। ওকে, আচ্ছা, এটা সুন্দর। এই প্রতিটা এসির কিন্তু প্রাইসগুলো বলতেছি আমরা, মানে এটা তো অফিশিয়াল প্রাইস। আচ্ছা আচ্ছা, আর এটা কি ভাই, এটা তো আমরা জানি যে গরম বাড়ার সাথে সাথে এসির প্রাইসও চেঞ্জ হয়। গরম বাড়লে এসি প্রতিটা এসিতে প্রায় আপনার 8 থেকে 10,000 টাকা বাড়বে। ইভেন মডেল পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, প্রাইস ডাজন্ট ম্যাটার। আপনার প্রাইসের সাথে সাথে কিন্তু মডেলগুলো পাওয়া যায় না। এই মডেলটা নাই, ওই মডেলটা নাই, এরকম হয়ে যায়। সেই ক্ষেত্রে যারা নেবেন দ্রুত চলে আসবেন। আর আমি যেই প্রাইসগুলো বললাম অনলি ফর এসি প্রাইস। আর আমাদের সাথে যারা এসির সাথে আদার যে জিনিসগুলো লাগবে, আমরা এক্সট্রা কপার টিউবের যেই কানেকশন পাইপটা থাকে, সেই কানেকশন পাইপটা কিন্তু আমরা দিয়ে দিব। আর সাথে কিন্তু আপনারা তার পাবেন। এই যে তার কিন্তু গ্রিড তার কিন্তু অনেক মোটা এবং হেভি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। অন্য ব্র্যান্ডের তারের সাথে কিন্তু গ্রিড এটা তার কিন্তু কম্পেয়ার করাই যায় না। এটা আগেও দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। এটা খুব হেভি। এটা তার লাইফ টাইম গ্যারান্টি। এটা নট 1 বছর 2 বছর, লাইফ টাইম গ্যারান্টি। আর ওয়ারেন্টি কার্ড, রিমোট, এগুলো সাথে ওয়ারেন্টি কার্ডগুলোর সাথে কিন্তু আপনারা গ্রি যেখান থেকে কিনবেন অবশ্যই অফিসিয়াল প্রোডাক্টটা দেখে কিনবেন। অনেক শোরুমে বলে যে রাহান ইলেকট্রনিক্স কমে দিচ্ছে, ওরা হয়তো আপনাকে অফিসিয়াল প্রোডাক্ট দিচ্ছে না। আপনারা বুঝে কিনবেন। অফিসিয়াল প্রোডাক্ট এখানে সিরিয়াল নাম্বার, এখানে সিরিয়াল নাম্বার ম্যাচ থাকবে এবং ইলেকট্রোমার্ট ট্রেড ইন্টারন্যাশনাল কিন্তু লেখা থাকবে। হ্যাঁ, আচ্ছা, ট্রেড ইন্টারন্যাশনাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, ইলেকট্রোমার্ট লিমিটেড। এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড হলে এই প্রোডাক্টটা থাকবে। আর স্ক্রিন পিন করা গ্রি থাকলে কখনোই আপনাকে এই ওয়ারেন্টি কার্ড দিতে পারবে না। এবং 10 বছর যেটা বলেছি, 10 বছর 10 ইয়ার্স গ্যারান্টি কিন্তু এখানে লেখাই আছে 10 বছর। আচ্ছা, গ্যারান্টি কার্ডে কিন্তু উল্লেখ থাকবে। হ্যাঁ, আর প্রতিটার সাথে এরকম চমৎকার এসি রিমোট পেয়ে যাবেন। আচ্ছা, এক একটার মডেলের রিমোট এক এক রকম। এবং এই রিমোটটার ভিতরে কিন্তু লাইট হবে। এবং এখানে আইফিল মুডও আছে। আইফিল মুডে কিন্তু আপনি এই আইফিল মুডটা অনেকে বোঝে না যে আইফিলটার কাজটা কি। আইফিল যখন ইউজ করবেন তখন কিন্তু দেখবেন শরীরে খুব মানে মৃদু ঠান্ডা হবে। বৃষ্টির দিনে যেরকম একটা ঠান্ডা বাতাস আসে তখন ঠিক এরকম ঠান্ডা হবে, যেটা কিনা ইনভার্টার ছাড়া অন্য কোনো এসিতে সম্ভব না। এবং ইনভার্টার প্রতিটা এসিতে কিন্তু আমাদের R32 গ্যাস ব্যবহার করা হয়েছে, যেটা কিনা পরিবেশ বান্ধব গ্যাস। আচ্ছা, আর যদি কেউ 2 টন নিতে চায়, 2 টনের 2 টন নিতে চাইলে 2 টনের ইনভার্টারও আছে, নন ইনভার্টার আছে। আমাদের দোকানের জায়গা স্বল্পতার কারণে সবগুলা মডেল আমরা রাখতে পারি না ডিসপ্লেতে, বাট আমাদের কাছে মাল अवेलेबल আছে। আচ্ছা আচ্ছা, 2 টনের প্রাইসটা আমি একটু আপনাকে এখন ডিসকাউন্ট প্রাইসটা দেখে বলে দিচ্ছি। ওকে, 2 টন নন ইনভার্টার নিলে বর্তমানে রাখা যায় 65,000 টাকা, আর ইনভার্টার নিলে রাখা যায় 72,500 টাকা। এটা কিন্তু মার্কেট প্রাইস। আপনাদেরকে বলবো যদি কষ্ট করে শোরুম পর্যন্ত আপনারা আসেন, অন্তত 1 কাপ চা খেয়ে যাবেন এখানে। যতটুকু সম্ভব ডিসকাউন্ট করে দেবো। ফোনে আমরা কিন্তু সবসময় আপনার আন্ডার রেট হয়ে যায় অনেক সময় মার্কেটে, ওইরকম রেটে প্রাইসটা বলা যায় না। এই জন্য কাইন্ডলি বললাম শোরুম পর্যন্ত একটু আসেন, কষ্ট হলো। শোরুমে আসলে অবশ্যই আপনি একটা ভালো ডিসকাউন্ট পাবেন। লোকেশনটা বলে দিবেন আপনাদের। আমাদের লোকেশনটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে, ফুটওভার ব্রিজের নিচে। আপনারা মনে রাখবেন অবশ্যই এখানটা ফুটওভার ব্রিজের সিঁড়ির নিচে আমাদের দোকান। আর শোরুম পর্যন্ত যারা আসেন অবশ্যই আমার তরফ থেকে একটা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে প্রাইজের পরে। আপনাদের শোরুম কি 7 দিনই খোলা থাকে? না, আমাদের শোরুম 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত রেগুলার 7 দিনই খোলা থাকে। আচ্ছা, আপনারা চাইলে দর্শক সরাসরি এসে দেখে শুনে যাদের এসি পছন্দ হয় আপনি নিতে পারবেন। আর এসির সাথে কিন্তু আলাদা একটা আয়রন অ্যাঙ্গেল আলাদা কিনতে হয়। এটা হচ্ছে আমাদের বানানো আয়রন অ্যাঙ্গেল। আচ্ছা, এটা কিন্তু খুব হেভি। এটা যদি কেজি দরও কিনতে যান তাও 1000 টাকা 1500 টাকা লেগে যাবে। আলাদা আয়রন অ্যাঙ্গেলের দাম কত আপনাদের? আলাদা আমরা এমনি বিক্রি করি 1200-1500 টাকা, বাট যারা কাস্টমার আছে যারা নিবে অনলি 1000 টাকা। 1000 টাকা। অনেক সময় টেকনিশিয়ানরা আমাদের থেকে এই অ্যাঙ্গেল নিয়ে কাস্টমারকে 2500 টাকা পর্যন্ত বিক্রি করে। 2500 টাকা পর্যন্ত এই অ্যাঙ্গেল বিক্রি করে। কিন্তু আমরা শুধুমাত্র 1000 টাকা নেই, শুধুমাত্র যারা মানে আমাদের শোরুমের যেন কাস্টমার আসে প্রচারের কারণে শুধুমাত্র এই সুবিধাটা দেয় আপনাদের। আচ্ছা, দর্শক যারা নিতে চান আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে এই এসি গুলো নিতে পারেন। তো রায়ান ইলেকট্রনিক্সে আসতে হলে এই হচ্ছে আবুল হোটেল মোড়, মালিবাগ আবুল হোটেল। এখানে ওভারব্রিজ আছে। ওভারব্রিজের আপনারা দেখছেন ওভারব্রিজের একবারে ঠিক নিচে আপনার রায়ান ইলেকট্রনিক্সের শোরুম। এটা হচ্ছে রায়ান ইলেকট্রনিক্সের নিচেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওভারব্রিজের একবারে নিচেই কিন্তু রায়ান ইলেকট্রনিক্সের শোরুম। আপনারা দেখা যাচ্ছে সরাসরি এসে ওভারব্রিজের নিচেই কিন্তু এই শোরুমটা পেয়ে যাবেন।